নদীর মতো বাসো, নদীর মতো চলো, নিরবধি নির্ভীক স্রোতের বলো। পাথর এলে করোনা ভয়, চলতে চলতে গড়নীয় নিজস্ব পরিচয়। কখনো শান্ত, কখনো জোরে, তবু থেমো না কোনো ঘোরে। তুমি গন্তব্য চেনো ঠিক, আকাশ যেমন চায় নীল দিগন্তের লিক। কুয়াশা ছুঁয়ো, সূর্য ছুঁয়ো, তবু নিজের গানটিই গেয়ে চলো। তোমার বুকে হোক জীবন স্রোতের আশা, তুমি হও ধৈর্যের চলার ভালোবাসা। ডিয়ার ভিউয়ার্স, তো আজকে এই যে বাড়ির পাশে আমাদের বদরগঞ্জের যে ঐতিহ্যবাহী মেলা হয়, সেই মেলার মাঠ পেরিয়ে আমি নাওপাড়া ঘাটের দিকে আসছি বাঁশের সাঁকো দেখতে। অর্থাৎ উদ্দেশ্য বাঁশের সাঁকো দেখা নয়, বাসায় ভীষণ গরম, তো ভাবলাম যে একটু নদীর ধারে যেয়ে আলো বাতাস উপভোগ করি। তো এই জন্য পরন্ত বিকেলে গধূলি লগ্নে চলে এসেছি এই নদীর ধারে। এই নদীর ধারে এসে নদী নিয়ে কয়েকটা কথা বললাম। এই যে ছোট্ট নদী এক সময় বিশাল সাগরে মিশে যায়, সে আরও বিশাল জায়গা জুড়ে নিজেকে ছড়িয়ে দিতে পারে। আবার সাগরের বিশালতায় নিজের পরিচয়টাও একসময় হারিয়ে ফেলে এই নদী। আমাদের জীবন সংসার কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে অনন্ত এক রূপকথার গল্প, যা প্রতিদিন একটু একটু করে রচনা করা হয়। আমাদের কেবল একসাথে থাকার নয়, প্রতিদিন আমরা একে অপরকে নতুনভাবে আবিষ্কার করি। জীবন যুদ্ধে কাছের মানুষ, পরিবারের মানুষ অথবা নিকটজন সবাইকে নতুনভাবে জানতে পারি। একই মানুষ স্থান পাত্র সময় ভেদে ভিন্ন আচরণ করতে পারে, সেটাও গুরুত্ব ভরে অবলোকন করি। আপদে বিপদে অনেক কাছের লোকই ফেলে রেখে পালায়, আবার অজানা আগন্তুককেও দেখি পাশে দাঁড়াতে। সংসার, পরিবার, কেউ বা নিজের আখের গোছাতে ন্যায় অন্যায় অথবা নিজের পরিচয়কেও সর্বশান্ত করতে দেখতে হয় আমাদের। যত দিন যায় আমরা এই নদীর মতো বয়ে চলি। নদীর পানির মতো স্বচ্ছ হৃদয় থাকলে জীবন সহজ হয়। তাই তো নদীর মতো হাসি, নদীর মতো বাসি, আর নদীর মতো এগিয়ে চলি। নদী জানে কখন গর্জন করতে হয়, কখন শান্ত হয়ে যেতে হয়।